হ্যালো সবাইকে, রিমিস ড্রয়িং ওয়ার্ল্ডে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের খুব সহজ করে মানে জাস্ট কয়েকটা ইউ লিখে, ইংরাজির ইউ লিখে তোমাদের ফুল আঁকা শেখাবো। চলো তাহলে ঝটপট খাতা পেন্সিল বের করে ফেলো, আর ঠিক এমনি করে খাতার মাঝখানে একটা বড় ইউ লিখে আর দুপাশে দুটো ছোট ছোট এমনি করে ইউ লিখে ফেলো। এরপর একটা সাইড এমনি জোড়া লাগিয়ে ঠিক ভিডিওর মতো করে দেখো, দুটো সাইড এমনি করে জোড়া লাগিয়ে মাঝখানে একটা উল্টো করে আবার ভি লিখে দাও। দেখো তাহলেই আমাদের ফুল আঁকা কমপ্লিট। কত সোজা করে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের এই ফুলটা আঁকা হয়ে যাবে। এইবারে ফুলের ডান্ডিগুলো করে নিচ্ছি, এক এক করে সমস্ত ডান্ডিগুলো এক জায়গায় আনতে হবে। এইবারে এই ফুলের স্টিকগুলোকে একটা বাঞ্চ বানানোর জন্য আগে একটা বো এঁকে নিচ্ছি। দেখো ঠিক এমনি করে একটা গোল দিয়ে দুপাশে দুটো আরেকটা রাউন্ড শেপ দিয়ে এইভাবে দুটো দাগ টেনে আবার জোড়া। সবশেষে ফুলের ওপরে স্টিকগুলোর কিছুটা অংশ নিচতে আবার বের করে দিচ্ছি। চলো তাহলে এবার রং বের করে ফেলো, ঝটপট রংটাও করে ফেলি। প্রথমে এই ফুলটা রং করলাম, করার পরে মনে হলো যে আগে পিঙ্ক কালারটা করলে ভালো হতো, তাই জন্য আগে সমস্ত ফুলগুলিতে আমি পিঙ্ক রং ভরে নিলাম, তারপরে সেগুলোর উপরে এই রেড কালারটা দিয়ে বা ক্যারামাইন রেড দিয়ে শেকটা দেব। এই ফুলগুলো আঁকার জন্য আমি এখানে স্কেচ পেন ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো অয়েল পেস্টেল কালারও ব্যবহার করতে পারবে। দেখো প্রথমে আগে তো আমি পিঙ্ক রং পুরোটাই ফিল করে নিয়েছিলাম, এইবারে এই রেড কালারটা দিয়ে ঠিক নিচের সাইড থেকে অল্প অল্প করে ফিল করছি, পুরোটা কিন্তু ফিল করব না। মানে আমি বোঝাতে চাইছি নিচের অংশটা রেড আর উপরের অংশটা পিঙ্ক। এ বাবা দেখেছো, পাতা আঁকতেই ভুলে গেছিলাম। চলো তাহলে আগে পাতাগুলো এঁকে ফেলি। বাঞ্চের ঠিক মাঝখানগুলোতে কয়েকটা পাতা এঁকে নিলাম। এইবারে হালকা সবুজ কালারের পেন দিয়ে এই সমস্ত পাতার পুরোটা অংশ আগে ফিল করে নিচ্ছি। এইবারে ডিপ সবুজ রং দিয়ে ফুলের যে স্টিকগুলো আছে সেই স্টিক বা ডাঁটিগুলো আগে করে নিচ্ছি। এইবারে পাতার মাঝখানের শিরাগুলো আর সাইডের কিছু অংশ হাইলাইট করছি এই সবুজ পেন্টটা দিয়ে। এবার বইয়ের পালা, বইয়ে করছি স্কাই ব্লু আর মাঝখানগুলোতে করব ক্রুশিয়ান ব্লু বা ডিপ ব্লু। আমি তোমাদের রঙের নামগুলো এমনভাবে বলছি যেন তোমরা প্যাস্টেল কালারেরও খুঁজে পাও। ব্যাস আমাদের ফুল কমপ্লিট, টাটা।